আজকে আমি আপনাদের দেখাবো একটি 3 কিলো অকটেন জেনারেটর কেন স্টার্ট হচ্ছে না। স্টার্ট না হওয়ার কারণগুলো কি কি হতে পারে। ফার্স্ট আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ফুয়েল ট্যাঙ্ক, এই দেখেন এটার অবস্থা। আমি পরিষ্কার করছি, তারপরে এটা কেন পুরোপুরি পরিষ্কারটা হয় নাই। এই দেখেন তেলের কালার পুরো মোবিলের মতো। এটা এয়ার ফিল্টারের মধ্যে আপনার পুরো মোবিলের মধ্যে জমে গেছে। এই যে বক্সটা, এই দেখেন এটার পরিস্থিতি কীরকম। এটার মধ্যে আপনার ফিল্টার করে ঢোকাবে, এটার মধ্যে আপনার কালো কালো হয়ে গেছে। মানে প্রথম এখানে আপনার তেলগুলো যে জমেছিল, পুরাতন তেলগুলা এত নোংরা হয়েছে যেটা আপনার বলার মতো না। এই দেখেন এখানে চুবাই তেল পড়ছে, তেলগুলোর কী অবস্থা। আমি কার্বোরেটর খুলবো, ওইটার আবার এটা প্রথম সমস্যা ছিল যে আপনার 1-1.5 ঘন্টা চলার পরে বন্ধ হয়ে যেত। আপনার জেনারেটার চলতো কিন্তু পাওয়ার সাপ্লাই বন্ধ হয়ে যেত। তো কোনো এক মিস্ত্রি বলছে নাকি ইয়ার সমস্যা, ওই ক্যাপাসিটারের সমস্যা বলছে আর কি। আর এই কার্বোরেটরের অবস্থা দেখেন, এটার ভিতরে পুরোপুরি কালো হয়ে গেছে। এটাও খুলে পরিষ্কার করতে হবে। তাই কোনো ইঞ্জিন যদি স্টার্ট যদি না হয় জেনারেটারের, প্রথমে আপনি ওই যে অন অফ সুইচটা চেক করবেন, তেলের পাইপ চেক করবেন অন অফ আছে কি না, অফ আছে কি না কিংবা অন আছে কি না। এরপর আপনার তেল আছে কি না, কার্বোরেটর চেক করবেন, এয়ার ফিল্টার চেক করবেন, যেগুলো সবগুলো ঠিক আছে কি না। কিন্তু এটা তো পরিস্থিতি যে পরিমাণ খারাপ, এটা বলার মতো না। সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন আর কেউ যদি নতুন সার্ভিসিং করতে চান জেনারেটার কিংবা যে কোনো কিছু, আগে দেখে নেবেন যেটা কোন পার্টসটা কীরকমভাবে কানেকশন করা ছিল কিংবা কীরকমভাবে লাগানো ছিল। তাও যদি মনে না থাকে, প্রয়োজন আপনি ছবি তুলে রাখতে পারেন, তাহলে আপনি যে কোনো কাজ করতে পারবেন। এটাও পয়সা করছে স্পার্ক প্লাগটা, এটার ভিতরে আপনার ওরা মোবিলের মধ্যে জমেছিল। এই দেখেন এই যে কালো হয়ে গেছে। এটা পুরোটাকে ওয়াশ করতে হবে আগে। আজকে এটা দেখাইলাম, এবার ওয়াশ করবো, তখন ওখানে কাছে ভিডিওগুলো দেখাবো। এটা করলে মানে এটা চলে আসবে।